হ্যালো বন্ধুরা, ওয়েসিস ফ্যাশন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আজকে আর একটি অনুরোধের ভিডিও নিয়ে। আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের মেশিনের 10টি সমস্যার কারণ। একটি দিদিভাই কমেন্ট করেছে 3 নম্বর কারণটি দেখাতে। 3 নম্বর কারণ মানে হচ্ছে সেলাই করার সময় কাপড় গুটিয়ে যাওয়ার কারণগুলি কি কি। চলুন তাহলে দেখে নিই কাপড় গুটিয়ে যাওয়ার কারণগুলি কি কি এবং তার তাহলে আমরা দেখে নেব সেলাই করার সময় কাপড় গুটিয়ে যাওয়ার কারণ কি ও তার সমাধান। 1 নম্বর হচ্ছে নিডল প্লেটের ছিদ্র মোটা হওয়া। এই যে আমাদের নিডল প্লেট আছে, তার যে নিডল ছিদ্র আছে, এই যে নিডলটা প্রবেশ করছে উপরে উঠে আসছে, এই ছিদ্র যদি মোটা হয়ে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। তাহলে এটা আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে। 2 নম্বর হচ্ছে ছুঁচের ডগা ভোঁতা হয়ে গেলে তাহলেও কিন্তু আমাদের কাপড় গুটিয়ে যাবে। ছুঁচের ডগা যদি ভোঁতা হয়ে যায় সেটাকেও আমাদের ভালো করে দেখে নিতে হবে যে ছুঁচের ডগা ঠিকঠাক আছে কি না। যদি ছুঁচের ডগা ভোঁতা হয়ে যায় তাহলে আমাদেরকে ছুঁচটাকে পরিবর্তন করতে হবে। পাতলা কাপড়ে মোটা ছুঁচ লাগানো। আমরা যদি পাতলা কাপড়ে মোটা ছুঁচ লাগাই তখনও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। তাহলে আমাদেরকে ছুঁচের নাম্বার অনুযায়ী কাপড় সেলাই করতে হবে। মানে আমরা যে কাপড় সেলাই করব সেই অনুযায়ী ছুঁচটাকে পরিবর্তন করতে হবে। আমার একটি ভিডিওতে দেওয়া আছে কোন কাপড়ে কত নম্বর ছুঁচ ব্যবহার করতে হয়। তো সেই ছুঁচের নাম্বার অনুযায়ী আমাদেরকে কাপড় সেলাই করতে হবে, তাহলে কিন্তু কাপড় গুটাবে না। এরপরে হচ্ছে সেলাই মেশিনের দাঁতের নাট ঢিলে হয়ে যাওয়া। সেলাই মেশিনের দাঁতের নাট যদি ঢিলে হয়ে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে দেখে নিতে হবে সেলাই মেশিনের দাঁত ঠিকঠাক আছে কি না। তাহলে সেলাই মেশিনের দাঁতের নাটটাকে আমাদের দেখে নিতে হবে। এই হচ্ছে আমাদের সেলাই মেশিনের দাঁত, আর তার এই দুটো আছে আমাদের নাট। এই দুটো নাট যদি ঢিলে হয়ে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। তাহলে এই দুটো নাটকে আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে যে নাটগুলো ঠিকঠাকভাবে টাইট আছে কি না। এরপরে হচ্ছে কাপড়ের উপর চাপ ঠিকমতো না হওয়া। আমাদের কাপড়ের চাপ নিয়ন্ত্রণ করে প্রেসার রেগুলেটিং স্ক্রু। বেশি ঢিলাও নয়, বেশি টাইটও নয়, এইভাবে রেখে সেলাই করলে সুবিধা হবে। বেশি যদি টাইট হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের কাপড় গুটিয়ে যাবে, আর বেশি যদি ঢিলে হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের কাপড় গুটিয়ে যাবে। তাহলে এটাকে যখন আমি সেলাই করব কাপড় অনুযায়ী এটাকে টাইট ও ঢিলে দিতে হবে। বেশি টাইট দেওয়াও যাবে না, আবার বেশি ঢিলে রাখাও যাবে না, ঠিকঠাকভাবে রাখতে হবে। এরপরে হচ্ছে থ্রেড টেনশন ডিস্ক অতিরিক্ত টাইট হয়ে যাওয়া। এটা হচ্ছে আমাদের থ্রেড টেনশন ডিস্ক। এটা যদি অতিরিক্ত টাইট হয়ে যায় আমাদের কিন্তু কাপড় গুটিয়ে যাবে, তাই এটাকে বেশি টাইট রাখা যাবে না। ববিন কেসের পাতি অতিরিক্ত টাইট হয়ে যাওয়া। ববিন কেসের পাতি, এই যে ববিন কেস আমাদের, এই ববিন কেসের এটা হচ্ছে আমাদের পাতি। এই পাতি যদি বেশি টাইট হয়ে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। দেখুন এই যে আমাদের একটা নাট আছে, এটিকে একটু ঢিলে করে দিতে হবে। ঢিলে করে দেখতে হবে আমাদের সুতোটা ঠিকঠাকভাবে আসছে কি না। আর যদি এই পাতিটা বেশি টাইট হয়ে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। কাপড়ের রং বা আঠা জাতীয় পদার্থ থাকলেও কাপড় গুটিয়ে যায়। আমরা যখন কাপড় সেলাই করি কোনো কাপড় ফেব্রিক দিয়ে কাজ করা থাকে বা রঙের কাজ করা থাকে, সেই ফেব্রিক বা রঙের কাজ করা থাকলে তার যদি আঠা জাতীয় পদার্থ থাকে তখনও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। তাহলে সেটাকে আমাদের ভালো করে দেখে নিতে হবে কাপড়ে কোনো আঠা জাতীয় পদার্থ আছে কি না। এরপরে হচ্ছে স্যাটেলের পয়েন্ট ভেঙে গেলে তখনও কিন্তু আমাদের কাপড় গুটিয়ে যায়। এই যে আমাদের স্যাটেল আছে এখানে, এই যে স্যাটেল, এই স্যাটেলের যদি পয়েন্ট ভেঙে যায়, ঠিক দাঁতের নিচে আছে স্যাটেল, এই দাঁতের যে স্যাটেল আছে এই স্যাটেলের যদি পয়েন্ট, এই যে ঠিক এখানে আমাদের আছে স্যাটেলের পয়েন্ট, এই পয়েন্ট যদি ভেঙে যায় তাহলেও কিন্তু কাপড় গুটিয়ে যাবে। তাহলে আমাদেরকে ভালো করে পরীক্ষা করে দেখে নিতে হবে স্যাটেলের পয়েন্ট ঠিকঠাক আছে কি না। তাহলে এই সমস্যাগুলি ভালো করে সংশোধন করলেই কাপড় গুটিয়ে যাওয়ার সমস্যা থাকবে না। আজ তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন মেশিন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে। টাটা, বাই বাই।